আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনই চা দিয়ে এক রকমের নাস্তা খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম কিছু করতে ইচ্ছে হয়। তো আজকে আমি সেরকম একটাই ঘরে থাকা পাউরুটি দিয়ে নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো খেতেও খুব সুস্বাদু। তো এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কীভাবে এই পাউরুটি দিয়ে এই মজাদার নাস্তাটা তৈরি করা যায়। তো এই নাস্তাটা তৈরি করার জন্য আমি নিয়েছি 6 পিস পাউরুটি। তো এই পাউরুটিগুলোকে আমি সুন্দর করে স্কোয়ার করে কেটে নেব। ঠিক আমি যেভাবে কেটেছি আপনারা এভাবেই কেটে নেবেন। আমি সাইডের কিছুই আমি ফেলে দেইনি, পাউরুটিগুলো ঠিক এভাবে বিস্কুট আকার সাইজে করে কেটে নিয়েছি। চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি। তো প্যানটাকে আমি মিডিয়াম হিট করে নিয়েছি। তো মিডিয়াম হিট করে নেওয়ার পরে আঁচটা একটু কমিয়ে পাউরুটিগুলি দিয়ে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি, যে পর্যন্ত না পাউরুটিগুলো একটু গোল্ডেন ব্রাউন কালার হবে। তো অনবরত নাড়তে হবে আস্তে আস্তে, এবং এপিট ওপিট উল্টিয়ে দিতে হবে যেন ভালো করে দুনো পিঠ পাউরুটিগুলি ভাজা হয়। তো আমার পাউরুটিগুলো প্রায় দেখেন হয়ে আসছে। তো যখন এরকম কালার চলে আসবে সেই মুহূর্তে আপনারা পাউরুটিগুলো নেবেন। দেখেন পাউরুটিগুলো কতটা শক্ত হয়েছে। এখন আমি আরেকটি প্যানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি 6 থেকে 7 টেবিল চামচ পানি। এখন এটা আমি আস্তে আস্তে নাড়তে থাকবো, যে পর্যন্ত না হাতের মধ্যে ধরলে বোঝা যাবে যে একতার হচ্ছে। তো এরকমভাবে আমি মিডিয়াম হিটে আমি চিনিটা পাক দিয়ে নেব বা গলিয়ে নেব। তো এর জন্য একটু ওয়েট করতে হবে। তো যখন চিনিগুলো একটু লাল কালার হয়ে আসবে ওই মুহূর্তে আপনারা চুলার আঁচটা কমিয়ে দেবেন এবং ট্রাই করে দেখবেন যে এটা একতার হয়ে আসছে। ওই মুহূর্তে আমি এর মধ্যে 1 চা চামচ পরিমাণ তিল দিয়ে দেব, এবং সাথে সাথে পাউরুটি যে ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। এর উপরে আমি 1 চা চামচে 4 ভাগের 1 ভাগ এলাচ গুঁড়া দিয়ে দেব, এটাতে যেন এক্সট্রা একটা ফ্লেভার আসে। তো আমি চুলার আঁচটা নিভিয়ে দিয়ে আস্তে আস্তে ওই গরম আঁচে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। দেখেন সাথে সাথে শক্ত হয়ে আসছে, দেখেই মনে হচ্ছে একটু অন্য স্বাদের বিস্কিট বা নাস্তা। তো আশা রাখি আমার এই নাস্তাটি আপনাদেরকে ভালো লাগবে। আপনারা বাসায় এই নাস্তাটি তৈরি করবেন এবং অবশ্যই ট্রাই করবেন। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমার এই নাস্তাটি আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ।